আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল সোমবার পাহাড় সহ উত্তরবঙ্গের 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই পূর্বাভাস সত্য প্রমাণ করে আলিপুরদুয়ার সহ গোটা ডুয়ার্সে সোমবার থেকে শুরু হয়েছে প্রবল বর্ষণ। মঙ্গলবার সকালেও ডুয়ার্সের আবহাওয়া ছিল একই রকম। এদিন সকাল থেকে মুষলধারে বৃষ্টিপাত হয় ডুয়ার্সের হাসিমারা, কালচিনি, হ্যামিল্টনগঞ্জ, মাদারিহাট, আলিপুরদুয়ার সহ সর্বত্র। গত বেশ কয়েকদিন থেকেই আকাশ মেঘলা রয়েছে পাহাড় তরাই ডুয়ার্সে। তাপমাত্রা রয়েছে স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম, তবে প্রবল বর্ষণে বিপর্যস্ত জনজীবন। ব্যুরো রিপোর্ট, আলিপুরদুয়ার।